আজকে আমরা যাব MT-15 এ রাইড করতে। হো, হো! তার জন্য ভাইয়ের সাথে হ্যান্ডশেক নিয়ে আমি আর দাদা বেরিয়ে পড়লাম রাইড করতে। আজকে আমরা যাচ্ছি রূপাহার বাইপাসে, ঠিক আছে? এখন আমরা পৌঁছে গেলাম রূপাহারের বাইপাসে। সেখানে রাইড করলাম, এরপরে কয়েকটা ফটো তুললাম। ওখান থেকে বেরিয়ে আমরা ভাবলাম ইয়াম্মা শোরুমের দিকে যাই, কারণ ওখানে কিছু টাকা বাকি আছে। এরপরে পৌঁছে গেলাম ইয়াম্মা শোরুমে, ঠিক আছে? এরপরে আমরা ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর দিদি আমাদের টাকা নিয়ে নিল, এরপরে লেখা শুরু করে দিল। এরপর আমাদের চা দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর আমরা যাচ্ছি বাড়ি। তোমরা ততক্ষণ মিনি ব্লগ সাবস্ক্রাইব।